Bismillahir Rahmanir Rahim. Today I shall share with you such a topic that the World Health Specialists has given importance to fight against COVID-19 coronavirus. Can you guess what is the topic about? Okay, students, let's enjoy the class. At first, welcome to my class. I am Faridul Islam Mulla, assistant teacher, ICT, Berol Bazar School and College, Magura. Mobile number 01858876843. And my email address fislam74@gmail.com. Subject English first paper, class 8, time 50 minutes. Look at the pictures carefully and answer the following questions. What can you see in these pictures? Do you think it's are necessary for our good health? What will you tell it? Can you give me answer? Okay, students. Today's topic is hygiene. Good. Learning outcomes. After we have studied this lesson, we will able to read and understand texts, ask and answer questions, and write the answers to questions. Let's know the important words from the text. Dear students, word, meaning, and the synonym. Hygiene, it is noun, its meaning the practice of keeping clean. Its synonym is cleanliness. Okay, students, let's go next word, godliness. It's also noun, its meaning devotion to God, and its synonym is holiness. Next, achieve, it is verb, its meaning is to obtain, synonym is gain. Spiritually, it is adverb, its meaning is with regard to the spirit, and its synonym is immaterially. Soul, its meaning is the spiritual part of a person, and its synonym is spirit. Here, soul is noun. Next word, mean, it is verb. Meanings express, synonym is denote.
Physically, it is adverb. Its meaning is with regard to the body. And its synonym is bodily. Mentally, it is also adverb with regard to the mind. And its synonym is intellectually. A smell, it is noun. A smell means scent. And its synonym is sniff. So, let's word is follow. It is verb. Its meaning is go after, and its synonym is pursue. Surroundings, it is noun. Surroundings means all the objects, and its nearest meaning is environment. Students, we have learned about the keywords of the text, and now read the text and answer the following questions of it. What can you see in the picture? The word hygiene means the practice of keeping ourselves clean. Hygiene ortho holo onushilon kora আমাদের পরিষ্কার রাখার জন্য, তার মানে হলো আমাদের পরিষ্কার করার জন্য আমরা যে কাজগুলো করি তাই হলো হাইজিন। ইট অলসো মিন্স টু কিপ আওয়ার হোম অ্যান্ড ওয়ার্ক প্লেসেস ক্লিন। এর আরো অর্থ হলো আমরা যেখানে বসবাস করি এবং আমরা যেখানে কাজ করি আমাদের সেই বসবাসের জায়গা এবং কাজের জায়গাগুলো পরিষ্কার রাখা। You can see a woman is cleaning her yard and some students are cleaning their classrooms. Okay, students, let's go another slide. It is important for our good health. Hygiene এর আরো গুরুত্ব হলো এটা আমাদের ভালো স্বাস্থ্যের জন্য খুবই গুরুত্বপূর্ণ। Hygiene is thought to be next to godliness. এরপরেই হাইজিনকে ঈশ্বরের প্রতি অর্থাৎ সৃষ্টিকর্তার প্রতি আনুগত্য প্রদর্শন করাকে বোঝায়। It is because we cannot achieve anything physically, mentally or spiritually if we are unclean in our body, mind and soul. এর অর্থ হলো আমরা শারীরিকভাবে, মানসিকভাবে এবং আধ্যাত্মিকভাবে কোনো কিছুই অর্জন করতে পারি না যদি আমাদের শরীর, মন এবং আমাদের আত্মা অপরিষ্কার থাকে। Nobody likes an unclean person either. এছাড়াও অপরিচ্ছন্ন ব্যক্তিকে, যে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে না, সেই ব্যক্তিকে কেউ পছন্দও করে না। সো উই মাস্ট ফলো দ্য রুলস অফ হাইজিন। তাই আমাদের কি করা উচিত? অবশ্যই অবশ্যই স্বাস্থ্যবিধির নিয়মগুলো মেনে চলা উচিত। স্টুডেন্টস, লুক অ্যাট দ্য পিকচার্স। ফার্স্ট, উই মাস্ট কিপ আওয়ার বডি ক্লিন। প্রথমত আমাদের কি করা উচিত? আমাদের শরীরকে পরিষ্কার করা উচিত। উই শুড হ্যাভ এ বাথ এভরিডে। আমাদের প্রত্যেক দিন গোসল করা উচিত। অ্যান্ড ওয়াশ আওয়ার হেয়ার রেগুলারলি। আমাদের চুল নিয়মিতভাবে পরিষ্কার করা উচিত। This will keep the body and hair free from dirt and bacteria. এটা আমাদের কি করবে? আমাদের শরীর এবং চুলকে ব্যাকটেরিয়া অর্থাৎ জীবাণু মুক্ত রাখবে। Next. Secondly, we should wash our clothes regularly. দ্বিতীয়ত আমাদের পরিধেয় বস্ত্র নিয়মিতভাবে পরিষ্কার করা উচিত। Dirty clothes give off bad smell and invite germs. নোংরা কাপড় আমাদের
শরীরে দুর্গন্ধ ছড়ায় এবং জীবাণুকে আমন্ত্রণ জানায়, ইনভাইট করে। উই শুড ওয়ার সক্স অ্যান্ড শুজ ওয়েন উই গো আউট টু প্রোটেক্ট আওয়ার ফিট ফ্রম ডাস্ট অ্যান্ড জার্মস। আমাদের কি করা উচিত? এরপর আমাদের করা উচিত, যখন আমরা বাইরে বের হব তখন আমাদের জুতা এবং মোজা পরিধান করা উচিত। জুতা এবং মোজা আমাদের কি করবে? আমাদের পাকে নোংরা, ধুলাবালি এবং জীবাণু থেকে রক্ষা করবে। নেক্সট, ইট ইজ অলসো ইম্পর্টেন্ট টু ওয়াশ আওয়ার হ্যান্ডস বিফোর মিলস অ্যান্ড আফটার ইউজিং টয়লেট। আমাদের নিয়মিত হাত পরিষ্কার করা উচিত খাওয়ার আগে এবং টয়লেট ব্যবহার করার পরে। উই শুড ব্রাশ আওয়ার টিথ টুয়াইস এ ডে আফটার ব্রেকফাস্ট অ্যান্ড সাপার। আমাদের দিনে দুইবার ব্রাশ করা উচিত, দাঁত পরিষ্কার করা উচিত। একটা হলো সকালে নাস্তার পরে এবং আর একটা হলো রাতে খাবারের পরে। উই মাস্ট অলসো কাট আওয়ার নেলস রেগুলারলি। আমাদের অবশ্যই নিয়মিতভাবে নখ কাটতে হবে। ওকে স্টুডেন্টস, আওয়ার ড্রিঙ্কিং ওয়াটার মাস্ট বি সেফ। আমাদের খাবার পানি অবশ্যই অবশ্যই নিরাপদ হতে হবে। উই ক্যান গেট সেফ ওয়াটার বাই বয়লিং অ্যান্ড ফিল্টারিং। আমরা এই নিরাপদ পানি কোথায় পেতে পারি? নিরাপদ পানি পেতে পারি পানি ফুটিয়ে এবং ছাঁকনি দিয়ে, অর্থাৎ পানি সেকে এবং ফুটিয়ে আমরা আমাদের খাবার পানিকে নিরাপদ করতে পারি। ফাইনালি, উই শুড কিপ আওয়ার সারাউন্ডিংস অ্যান্ড এনভায়রনমেন্ট ক্লিন। পরিশেষে আমরা যেখানে বসবাস করি সেই বসবাস করার চারপাশ এবং আমরা যেখানে কাজ করি সেই কাজের জায়গার চারপাশ আমাদের পরিষ্কার করা উচিত। ইফ উই ডু অ্যান্ড ফলো দ্য অ্যাবভ থিংস প্রপারলি, যদি আমরা উপরের এই বিষয়গুলো জিনিসগুলো যথাযথভাবে করতে পারি, উই উইল বি এবল, আমরা সক্ষম হব টু লিড এ হেলদি অ্যান্ড হ্যাপি লাইফ, সুখী এবং সুস্বাস্থ্যের সাথে, অর্থাৎ স্বাস্থ্যবান হয়ে সুখী সমৃদ্ধ জীবন যাপন করতে সক্ষম হবে। স্টুডেন্টস, কমপ্লিট দ্য ফলোয়িং সেন্টেন্সেস in pair. Though here is no scope to make pair or group, you have complete the following sentences individually. Okay students, try. Number one, if we are healthy ... that means you have to complete its last part. You must be clean so that ... Okay students, complete it and then compare your answer script with me. I am giving you the answers. If we are healthy, can lead a happy life. We can remain healthy. Okay, students, complete it. Work in groups. Make a list of 5 things that you do daily to maintain personal hygiene. You have no groups yet. You have to make 5 sentences individually. অর্থাৎ তোমাকে একা একাই 5টা সেন্টেন্স তৈরি করতে হবে যা তুমি প্রত্যহ এই স্বাস্থ্যবিধি অনুসরণের জন্য পালন করো। A list of 5 things that I do daily to maintain personal hygiene is given below. স্টুডেন্ট, আমি যেটা করি
আমি সেটার পাঁচটা বাক্য নিচে দিলাম। আর তোমরা যেটা করো তোমরাও তোমাদের মতো করে লিখবে। ওকে স্টুডেন্টস, লেটস এনজয় দ্য ফাইভ সেন্টেন্সেস। ব্রাশিং মাই টিথ টুয়াইস এ ডে, আমি কি করি, দুইবার ব্রাশ করি। ওয়াশিং মাই হ্যান্ডস ফাইভ টাইমস এ ডে, দিনে পাঁচবার আমি হাত ধুই। কখন কখন, তিনবার খাওয়ার আগে এবং দুইবার টয়লেট করার আগে। টেকিং এ বাথ এভরি ডে, আমি প্রত্যেক দিন গোসল করি। নাম্বার ফোর, ওয়াশিং মাই ক্লোথস রেগুলারলি, আমি আমার পরিধেয় বস্ত্র নিয়মিত পরিষ্কার করি। অ্যান্ড ফাইনালি নাম্বার ফাইভ সেন্টেন্স, কাটিং মাই নেইলস রেগুলারলি, আমি নিয়মিত আমার নখ কাটি। ওকে স্টুডেন্টস, ডু ইউ ফলো দিস? অ্যান্ড আই বিলিভ এভরিবডি ইজ ফলোয়িং দিস রুলস। ওকে স্টুডেন্টস, নেক্সট স্লাইড। হোয়াট ক্যান উই লার্ন ফ্রম দ্য টেক্সট? আই উইল মেজার ইউ। হোয়াট ডাজ হাইজিন মিন, হাইজিন অর্থ কি? স্টুডেন্টস, তোমাকে এই প্রশ্নগুলোর উত্তর দিতে হবে। হাইজিন মিন্স দ্য প্র্যাকটিস অফ কিপিং আওয়ার সেলস ক্লিন, ইট অলসো মিন্স টু কিপ আওয়ার হোম অ্যান্ড ওয়ার্ক প্লেসেস ক্লিন। নেক্সট কোয়েশ্চেন, হাউ ক্যান উই গেট পিওর ওয়াটার, আমরা কিভাবে বিশুদ্ধ পানি পেতে পারি? ওকে স্টুডেন্টস, আই উইল গিভ অ্যান্সার। উই ক্যান গেট পিওর ওয়াটার বাই বয়লিং অ্যান্ড ফিল্টারিং। ওকে নেক্সট কোয়েশ্চেন, হোয়াই শুড উই ব্রাশ এভরি ডে, আমরা আমাদের প্রত্যেক দিন ব্রাশ করা উচিত কেন? ক্যান ইউ গিভ মি অ্যান্সার? ওকে আই উইল শেয়ার ইউ। উই শুড ব্রাশ এভরি ডে টু প্রোটেক্ট আওয়ার টিথ ফ্রম জার্মস। নাম্বার ফোর কোয়েশ্চেন, হাউ মেনি টাইমস শুড উই ওয়াশ আওয়ার হ্যান্ডস এ ডে, হাউ মেনি টাইমস অর্থাৎ কতবার আমাদের হাত ধোয়া উচিত। উই শুড ওয়াশ আওয়ার হ্যান্ডস ফাইভ টাইমস এ ডে। নাম্বার ফাইভ কোয়েশ্চেন, হোয়াই শুড উই ওয়ার সক্স অ্যান্ড শুজ, আমরা কেন মোজা এবং জুতা পরিধান করব বা আমাদের কেন করা উচিত? উই শুড ওয়ার সক্স অ্যান্ড শুজ টু প্রোটেক্ট আওয়ার ফিট ফ্রম ডাস্ট অ্যান্ড জার্মস। ওকে স্টুডেন্টস, নো মোর টুডে, গুড বাই। Thanks to all. Don't forget, stay home, stay safe. Thank you very much.